দুষ্মন্ত। যে দেশে ঋষির তপোবন ছিল সেই দেশের রাজার নাম ছিল দুষ্মন্ত। সেকালে এত বড় রাজা কেউ ছিল না। তিনি পূব দেশের রাজা, পশ্চিম দেশের রাজা, উত্তর দেশের রাজা, দক্ষিণ দেশের রাজা, সব রাজার রাজা ছিলেন। 7 সমুদ্র, 13 নদী, সব তাঁর রাজ্য। পৃথিবীর এক রাজা, রাজা দুষ্মন্ত। তার কত সৈন্য সামন্ত ছিল, হাতিশালে কত হাতি ছিল, ঘোড়াশালে কত ঘোড়া ছিল, গাড়িখানায় কত সোনার উপর রথ ছিল, রাজমহলে কত দাসদাসী ছিল। দেশ জুড়ে তার সুনাম ছিল, ক্রোশ জুড়ে সোনার রাজপুরী ছিল। আর ব্রাহ্মণ কুমার মাধব্য সেই রাজার প্রিয় সখা ছিল। যেদিন তপবনে মল্লিকার ফুল ফুটল সেই দিন 7 সমুদ্র 13 নদীর রাজা দুষ্মন্ত প্রিয় সখা মাধব্যকে বললেন, চলো বন্ধু, আজ মৃগয়ায় যাই। মৃগয়ার নামে মাধব্যের যেন জ্বর এলো। গরিব ব্রাহ্মণ রাজবাড়িতে রাজার হালে থাকে, দুবেলা থাল থাল লুচি মন্ডা, ভার ভার ক্ষীর দই দিয়ে মোটা পেট ঠান্ডা রাখে। মৃগয়ার নামে বেচারার মুখ এতটুকু হয়ে গেল। বাঘ ভালুকের ভয়ে প্রায় কেঁপে উঠল। না বলবার জোকি, রাজার আজ্ঞা। অমনি হাতি সাজলো, ঘোড়া সালে ঘোড়া সাজলো, কোমর বেঁধে পালোয়ান এলো, বর্ষা হাতে শিকারি এলো, ধনুক হাতে ব্যাধ এলো, জাল ঘাড়ে জেলে এলো। তারপর সারথি রাজার সোনার রথ নিয়ে এলো। সিংহদ্বারে সোনার কপাট ঝনঝন দিয়ে খুলে গেল। রাজা সোনার রথে শিকারে চললেন। দুপাশে 2 রাজহস্তি চামর দোলাতে দোলাতে চলল। ছত্রধর রাজছত্র ধরে চলল, জয়ঢাক বাজতে বাজতে চলল। আর সর্বশেষে প্রিয় সখা মাধব্য এক খোঁড়া ঘোড়ায় হট হট করে চললেন। ক্রমে রাজা এ বনে সে বনে ঘুরে শেষে মহাবনে এসে পড়লেন। গাছে গাছে ব্যাধ ফাঁদ পাততে লাগলো, খালে বিলে জেলে জাল ফেলতে লাগলো, সৈন্য সামন্ত বন ঘিরতে লাগলো। বনে সাড়া পড়ে গেল। গাছে গাছে কত পাখি, কত পাখির ছানা, পাতার ফাঁকে ফাঁকে কচি পাতার মতো ছোট ছোট ডানা নাড়ছিল, রাঙা ফলের মতো ডাল দুলছিল, আকাশে উড়ে যাচ্ছিল, কোটরে ফিরে আসছিল, কিচমিচ করছিল। ব্যাধের সাড়া পেয়ে বাসা ফেলে কোটর ছেড়ে কে কোথায় পালাতে লাগলো। মোষ গরমের দিনে ভিজে কাদায় পড়ে ঠান্ডা হচ্ছিল, তারা শিং উঁচিয়ে ঘাড় বেঁকিয়ে গহন বনে পালাতে লাগলো। হাতি সুরে করে জল ছিটিয়ে গা ধুচ্ছিল, শাল গাছে গা ঘষছিল, গাছের ডাল ঘুরিয়ে মশা তাড়াচ্ছিল। ভয় পেয়ে সুর তুলে পদ্মবন দোলে ব্যাধের জাল ছিঁড়ে পালাতে আরম্ভ করলো। বনে বাঘ হাঁকার দিয়ে উঠল, পর্বতে সিংহ গর্জন করে উঠল, সারা বন কেঁপে উঠল। কত পাখি, কত বড়া, কত বাঘ, কত ভাল্লুক, কেউ জালে ধরা পড়ল, কেউ ফাঁদে বাঁধা পড়ল, কেউ বা তলোয়ারে কাটা গেল। বনে হাহাকার পড়ে গেল। বনের বাঘ বন দিয়ে, জলের কুমির জল দিয়ে, আকাশের পাখি আকাশ ছেয়ে পালাতে আরম্ভ করলো। ফাঁদ নিয়ে ব্যাধ পাখির সঙ্গে ছুটল, তীর নিয়ে বীর বাঘের সঙ্গে গেল, জাল ঘাড়ে জেলে মাছের সঙ্গে চলল। রাজা সোনার রথে এক হরিণের সঙ্গে ছুটলেন। হরিণ প্রাণ ভয়ে হাওয়ার মতো রথের আগে দৌড়িয়েছে। সোনার রথ তার পিছনে বিদ্যুতের বেগে চলেছে।
রাজার সৈন্য সামন্ত, হাতি ঘোড়া, প্রিয় সখা মাধব্য কত দূরে কোথায় পড়ে রইল। কেবল রাজার রথ আর বনের হরিণ নদীর ধার দিয়ে, বনের ভিতর দিয়ে, মাঠের উপর দিয়ে ছুটে চলল। যখন গহন বনে এই শিকার চলছিল, তখন সেই তপবনে সকলে নির্ভয়ে ছিল। গাছের ডালে টিয়া পাখি লাল ঠোঁটে ধান খুঁটছিল, নদীর জলে মনের সুখে হাঁস ভাসছিল, কুশবনে পোষা হরিণ নির্ভয়ে খেলা করছিল, আর শকুন্তলা, অনসূয়া, প্রিয়ম্বদা তিন সখী কুঞ্জবনে গুনগুন গল্প করছিল। এই তপবনে সকলে নির্ভয়ে, কেউ কারো হিংসা করে না। মহাযোগী কর্ণের তপবনে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, হরিণ শিশু ও সিংহ শাবক এক বনে খেলা করে। এ বনে রাজাদেরও শিকার করা নিষেধ। রাজার শিকার সেই হরিণ ঊর্ধ্বশ্বাসে এই তপবনের ভিতর চলে গেল। রাজা অমনি ধনুস্বর ফেলে ঋষি দর্শনে চললেন। সেই তপবনে সোনার রথে পৃথিবীর রাজা আর মাধবী কুঞ্জে রূপসী শকুন্তলা দুজনের দেখা হলো। এদিকে মাধব্য কি বিপদেই পড়েছে, আর সে পারে না। রাজভোগ না হলে তার চলে না, নরম বিছানা ছাড়া ঘুম হয় না, পালকি ছাড়া সে এক পা চলে না। তার কি সারাদিন ঘোড়ার পিঠে চড়ে ওই বড়া যায়, ওই বাঘপালায় করে এ বন সে বন ঘুরে বেড়ানো পোষায়? পলবলের পাতা পচা কষা জলে কি তার তৃষ্ণা ভাঙে? ঠিক সময়ে রাজভোগ না পেলে সে অন্ধকার দেখে। তার কি সারাদিন পর একটু আধপোড়া মাংসে পেট ভরে? পাতার বিছানায় মশার কামড়ে তার কি ঘুম হয়? বনে এসে ব্রাহ্মণ মহা মুশকিলে পড়েছে। সমস্ত দিন ঘোড়ার পিঠে ফিরে সর্বাঙ্গে দারুণ ব্যথা। মশার জ্বালায় রাত্রে নিদ্রা নেই, মনে সর্বদা ভয়। ওই ভাল্লুক এলো, ওই বুঝি বাঘে ধরলো। ভয়ে ভয়ে বেচারা আধখানা হয়ে গেছে। রাজাকে কত বোঝাচ্ছে, মহারাজ রাজ্য ছাড়খাড়ে যায়, শরীর মাটি হলো, আর কেন রাজ্যে চলুন। রাজা তবু শুনলেন না। শকুন্তলাকে দেখে অবধি রাজকার্য ছেড়ে, মৃগয়া ছেড়ে তপস্বীর মতো সেই তপবনে রইলেন। রাজ্যে রাজার মা ব্রত করেছেন, রাজাকে ডেকে পাঠালেন। তবু রাজা রাজ্যে ফিরলেন না। কত ওজোর আপত্তি করে মাধব্যকে সব সৈন্য সামন্ত সঙ্গে মার কাছে পাঠিয়ে দিয়ে একলা সেই তপবনে রইলেন। মাধব্য রাজবাড়িতে মনের আনন্দে রাজার হালে আছে, আর এদিকে পৃথিবীর রাজা বনবাসীর মতো বনে বনে হা শকুন্তলা, হা শকুন্তলা বলে ফিরছে। হাতের ধনুক, তুণের বাণ কোন বনে পড়ে আছে? রাজবেশ নদীর জলে ভেসে গেছে, সোনারঙ্গ কালি হয়েছে। দেশের রাজা বনে ফিরছে, আর শকুন্তলা কি করছে? নিকুঞ্জ বনে পদ্মের বিছানায় বসে পদ্ম পাতায় মহারাজকে মনের কথা লিখছে। রাজাকে দেখে কে জানে তার মন কেমন হলো। এক দণ্ড না দেখলে প্রাণ কাঁদে, চোখের জলে বুক ভেসে যায়। দুই সখী তাকে পদ্ম ফুলে বাতাস করছে, গলা ধরে কত আদর করছে, আঁচলে চোখ মোছাচ্ছে আর ভাবছে এইবার ভোর হলো, বুঝি সখীর রাজা ফিরে এলো। তারপর কি হলো? দুঃখের নিশি প্রভাত হলো, মাধবীর পাতায় পাতায় ফুল ফুটলো, নিকুঞ্জের গাছে গাছে পাখি ডাকলো, সখীদের পোষা হরিণ কাছে এলো। আর কি হলো? বনপথে রাজা বরকুঞ্জে এলো। আর কি হলো? পৃথিবীর রাজা আর বনের শকুন্তলা
দুজনের মালা বদল হলো, দুই সখীর মনোবাঞ্ছা পূর্ণ হলো। তারপর কি হলো? তারপর কতদিন পরে সোনার সাজে সোনার রথ রাজাকে নিয়ে রাজ্যে গেল। আর আঁধার বনপথে দুই প্রিয় সখী শকুন্তলাকে ঘরে নিয়ে গেল। আজকের গল্প এই পর্যন্তই। গল্প পাঠ কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।